এখন প্রতি শব্দহীন রাতে তুমি আমার বোতাম খোলা বুকে মাথা রেখে বন্ধ চোখে অনুভবে পুরনো ভালোবাসা খোঁজো। বাইরে ঝিঝি পোকারা ব্যস্ত নিরলস শব্দ প্রেমে, আর তুমি আমি আমি তুমি ব্যস্ত মরে যাওয়া এক প্রেমে সবুজের সন্ধানে। তোমাকে প্রথম দেখেছিলাম ইউনিভার্সিটির ক্যাম্পাসে, তারপর প্রভাতবাবুর টিউশনে। সেদিন নীল সালোয়ার কপালের মাঝে ছোট্ট একটা নীল টিপ আর কানে নীল পাথরের দুলে অপরূপা লাবণ্যে, আকাশও সেদিন বিবর্ণ তোমার নীলে। কোনো মাধবী বিকাল বা রজনীগন্ধা সুরভিত সন্ধ্যার মতো ঐশ্বর্য তোমার, আর আমি আমি রোদে তাপে ঘামে ভেজা সাহারার মতো কঠিন বাস্তব। তুমি যদি হও কোনো হৈমন্তিক বিকালে কবির আবেগি তুলিতে ফুটে ওঠা কোনো প্রেমের কবিতা, আমি তবে ছিলাম খবরের কাগজে লিপিবদ্ধ পুরনো দিনের রসহীন কোনো রিপোর্ট। তিন মাস পর সেই বৃষ্টিস্নাত বিকাল, বাসস্ট্যান্ডে সময় জানার অছিলায় প্রথম কথা, বৃষ্টি থামলে এক ছাতায় মেসের রাস্তায় ফেরা। ফিরে একটা ঘোরের মধ্যেই ছিলাম সারা রাত। সেদিনের দীর্ঘ পথটা কেন যে এত ছোট হয়ে গেল, কেন যে শেষ হয়ে গেল নিমেষেই, ভাবলাম অনেক। বুঝলাম সুখের মুহূর্তগুলো এভাবেই ফুরিয়ে যায় চিরকালই তুরঙ্গের গতিতে। তারপর ক্লাসরুমে ওপাশের বেঞ্চ থেকে সরে এসে তোমার বেঞ্চে, তোমার পাশে বসা শুরু, একসাথে আসা যাওয়া শুরু, টিফিন ভাগ শুরু, ভালো লাগাটা গভীর থেকে গভীরতর হওয়া শুরু। একদিন বুকে সাহস নিয়ে বলেই দিলাম, আমি তোমাকে ভালোবাসি। ভালোবাসি শব্দটা শুধু কয়েকটি স্বর আর ব্যঞ্জনের মালাবদল নয়, এর গভীরতা সাগরের থেকেও বেশি, উজ্জ্বলতা নক্ষত্রের আলোর থেকেও তীব্র। তুমি চোখে চোখ রেখে কাব্য করে বলেছিলে, যা দেখে মুগ্ধ তুমি ওগো তা শুধু আমার বাহিরের, তুমি যা দেখনি এখনো তা আমার অন্তরের। যদি অন্তরের কদর্যখানি অনাপ্রীত হয় কোনো দিন, সেদিনও পারবে কি তাকে এভাবে ভালোবাসি বলতে? বাহিরের লাবণ্য আর ভিতরের আবিলতা দুটি যে শুধু আমারই। সময় দিতে চাইলে ভাবার, ভাবলাম অনেক, আমিও কাব্য করে বলেছিলাম, ওগো সখী প্রেমের জন্ম যে গোপন হৃদয়ে, অঙ্কের হিসাবে কখনো কি তা হয়, প্রথমে আসে প্রেম পরে হয়তো তার ক্ষয়। সেই থেকে শুরু পথ চলা, বহু পথ হেঁটেছি, পথের বাঁকে হাত রেখেছি হাতে, ক্লান্ত হইনি কখনো। তোমার কপালের টিপ আমার প্রথম জ্বলে ওঠা সূর্যের পরশ, তোমার কম্পিত ঠোঁট আমার হৃদয়ের শিহরণ, তোমার নাকচাবি আমার বন্ধ মনের দক্ষিণ খোলা বারান্দা, তোমার সামনের কুঞ্চিত চুল আমার জীবনের দুদুল তোলা, তোমার শাড়ির আদুরে আঁচল আমার তপ্ত হৃদয়ের সান্ত্বনা, তোমার উপরের ঠোঁটের যে সরু নালীপথ ওটাই আমার স্বপ্নের তীর্থ। আজ পাঁচ বছর তোমাকে পেয়েছি আমি আমার মতো করে, তখন কর্তব্যের থেকে ভালোবাসাটা বেশি ছিল, এখন ভালোবাসার থেকে কর্তব্য। তখন সব কাজ ফেলে ছুটে যেতাম তোমার কাছে, এখন তোমাকে ফেলে ছুটি কাজের কাছে। যে বাঁকা পথে উজানবে তোমাকে পেয়েছি, সেই স্রোত আজ সোজা পথে সময়ের তালে। সেদিন অলস সময় ব্যস্ত হতো তোমার কথা ভেবে, প্রেমের অফুরন্ত অনুভব প্রকাশে, এখন তুমি পাশে কিন্তু সেই সময় ব্যস্ত অন্য পথে। আসলে বিরহে আর দূরত্বে যে প্রেম জেগে ওঠে, মিলনেই তার অপমৃত্যু হয়তো বা এখনো।
এখনো শুধু তোমাকেই ভালোবাসি অপ্রকাশিত অনুভবে। হয়তোবা এখনো ভালোবাসি তোমার চুলের সুবাস, ভালোবাসি তোমার চোখের নীল, ভালোবাসি তোমার তুলি টানা ঠোঁট, আমি ভালোবাসি তোমার গুণ। শুধু ভালোবাসা হয়নি তোমার কলুষিত কদর্য, এখন ভালোবাসি তোমায় শুধু ভালোবাসতে হয় তাই।